গ্রামের শেষে মস্ত এক সবুজ মাঠ। সেই মাঠে খেলা করছিল রিভু, মিথি আর পলাশ। হঠাৎ কোত্থেকে যেন ভেসে এলো ভারী মিষ্টি এক গানের সুর, তীর তীর তীর। মিথি খেলা থামিয়ে কান পাতল, বলল, শোন কি সুন্দর পাখির ডাক। পলাশ ছিল খুব সাহসী, সে বলল, চল খুঁজে বের করি কোন পাখিটা এমন সুন্দর করে গায়। রিভু আর মিথিও রাজি হয়ে গেল। তিন বন্ধু মিলে সেই সুরটা যেদিক থেকে আসছিল সেদিকে হাঁটতে শুরু করলো। একটু যেতেই তারা দেখল একটা ছোট্ট তিতির পাখি গাছের ডালে বসে আছে। তার শরীরটা ধূসর আর পালকে সুন্দর সাদা ফোঁটা। পাখিটা মনের আনন্দে গাইছিল, তিতির পাখি তুমি কোথায় যাও? রিভু ফিসফিস করে বলল। পাখিটা যেন ওদের কথা শুনতেই পেল। সে ডাল থেকে উড়ে গিয়ে বসলো পথের ধারের এক বেড়ার উপর। তারপর আবার চলতে শুরু করলো, যেন ওদের ডাকছে, এসো আমার সাথে। তিন বন্ধু পাখিটার পিছু পিছু চলল। পাখিটা উড়ে গিয়ে বসলো এক কৃষকের পোষা গরুর পিঠের ওপর। গরুটা শান্ত হয়ে ঘাস খাচ্ছিল আর তিতির পাখিটা তার পিঠে বসে গান গাইছিল। মিথি হেসে বলল, দেখো গরুটাও ওর বন্ধু। এরপর পাখিটা উড়ে গেল নদীর ঘাটে। এক মাঝি তার নৌকায় বসে জাল বুনছিল। তিতিরটা গিয়ে বসলো ঠিক নৌকার গলুইয়ের উপর। তার গান শুনে মাঝির মুখেও হাসি ফুটে উঠল। পলাশ গুনগুন করে গাইল, বনে বনে গান গাও সবাই তোমার বন্ধু। এবার পাখিটা ঢুকে পড়ল বনের ভেতর। সঙ্গে সঙ্গে কাঠবিড়ালিরা কিচিরমিচির করে উঠল, বানর উকি দিল গাছের ডাল থেকে। মনে হলো বনের সবাই যেন তিতির পাখিটাকে চেনে আর তার গানের বন্ধু। বন্ধুরা এক মস্ত বট গাছের নিচে এসে বসল। তিতির পাখিটা তখন এক ডাল থেকে আর এক ডালে উড়ে বেড়াচ্ছিল আর গান গাইছিল। রিভু বলল, তিতির পাখিটা কোথাও থেমে থাকে না, শুধু নিজের গান দিয়ে সবার মন ভালো করে দেয়। হঠাৎ তিতির পাখিটা উড়ে এসে বসল একদম ওদের কাছের একটি নিচু ডালে। সে যেন এবার শুধু ওই তিন বন্ধুর জন্যেই গান গাইতে শুরু করলো। পলাশ আলতো করে তার হাতটা বাড়িয়ে দিল, যদি পাখিটা এসে বসে। সূর্য ডোবার সময় হলো। তিতির পাখিটা তার বন্ধুদের বিদায় জানিয়ে উড়ে গেল বনের গভীরে। তিন বন্ধু বাড়ির দিকে হাঁটতে লাগলো। তারা আজ বুঝেছে বন্ধুত্ব হলো গানের মতো, যাকে ধরে রাখতে হয় না, সবার মাঝে বিলিয়ে দিলেই পৃথিবীটা আরও সুন্দর হয়ে ওঠে।